হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল প্রদীপ্তাস লিটল কিচেন। আজকে একদম বিনা তেলের মুরগির মাংসের ঝোল বা মুরগির মাংসের গ্রেভির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যারা ডায়েট করছেন তাদের জন্য তো পারফেক্ট এই রেসিপিটা, আর তাছাড়াও এটা খুবই হেলদি। তাহলে আসুন বিনা তেলের এই হেলদি রেসিপিটা কিভাবে আমি বানাচ্ছি সেই ভিডিওটায় স্টার্ট করা যাক। তেল ছাড়া মুরগির মাংসের ঝোলের জন্য উইথ বোন 750 গ্রাম আমি চিকেন নিয়েছি। চিকেনটা ম্যারিনেশনের জন্য আন্দাজ অনুযায়ী নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1/2 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, রসুন বাটা 2 চা চামচ আর একটা কাঁচা লঙ্কা আমি একটু কেটে নিয়েছি। এই সমস্ত মশলাগুলো প্রথমে চিকেনের মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে টক দই। টক দইটা অবশ্যই আধ ঘন্টা আগে আমি ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। সব কিছু দিয়ে মুরগির মাংসটা ভালো করে মাখিয়ে নেব, দিয়ে আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। আধ ঘন্টা পর একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু মিক্সড করে নেব, দিয়ে ঢাকা দেব। দিয়ে কিছুক্ষণ আমি ওয়েট করব। পেঁয়াজ থেকে যখন জল বেরিয়ে আসবে ততক্ষণ অবধি আমাদের নাড়াচাড়া করে যেতে হবে। পেঁয়াজ থেকে ভালো মতো যখন জল ছাড়তে শুরু করেছে আমি দিয়ে দিলাম আধ ঘন্টা আগে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটা দিয়েও পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি কষিয়ে নেব। এই রান্নাটা বেশি সময় লাগে না, আর বিশেষ কিছু করার নেই, জাস্ট ঢাকা দেব আর ঢাকা খুলে এইভাবেই আমাদের মাংসটা অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মাংস থেকে জল ছেড়ে আসছে। টক দই দিয়ে ম্যারিনেট করার ফলে টক দইয়ের মধ্যে যেহেতু ফ্যাট থাকে আর চিকেনের মধ্যেও নিজস্ব একটা ফ্যাট থাকে, তাই তেল ছাড়াই কিন্তু রান্নাটা খুব সুন্দর টেস্ট হয়ে যাবে। একটু জল ছেড়ে এসেছে চিকেন থেকে, আমি আরও একটু গরম জল অ্যাড করলাম চিকেনটার ঝোল তৈরি করার জন্য বা গ্রেভির জন্য। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, তারপর ঢাকা দিয়ে আমি চিকেনটা সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দিলাম, মাংসটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। 1/2 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর অল্প একটু চিনি অ্যাড করলাম, দিয়ে মিক্সড করে দিচ্ছি। টক দই যেহেতু অনেকটা পরিমাণে দেওয়া আছে তাই টক ভাবটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। সব শেষে দিয়ে দিচ্ছি 1/2 ক্যাপসিকাম কুচি আর একটু ধনেপাতা কুচি। ক্যাপসিকামটা লাস্টেই অ্যাড করবেন, এই দুটোই কিন্তু অপশনাল, তবে দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়। আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। তারপরে গরম গরম তেল ছাড়া মুরগির মাংসের ঝোল সার্ভ করে নেব। ঠিক স্ট্যান্ডিং টাইমের পর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি মুরগির মাংসের পাতলা ঝোলটা উইদাউট অয়েলের। আমি হেলদিভাবে বানিয়েছি তাই কাশ্মীরি রেড চিলি পাউডার বা অন্য কোনো রকম লঙ্কা গুঁড়ি অ্যাড করিনি। চাইলে আপনারা দিতেও পারেন বা আপনারা অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আমার আজকের এই তেল ছাড়া মুরগির মাংসের ঝোলের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটায় একটা লাইক করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন রেসিপির আপডেট পেতে বেল আইকন সমেত চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।